হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমি আপনাদের মাঝে দেখাবো কীভাবে কিবোর্ড ঠিক করবেন। সো এই যে দেখেন কিবোর্ড কিবোর্ড কয়েকটা কোডই কাজ করে না। এই যে বিশেষ করে 1 2 3 4 এই কোডই কাজ করে না। তারপর এদিক দিয়ে আছে, আচ্ছা আমি দেখাচ্ছি, এত মুখস্থ নাকি এগুলো। এই যে দেখাই একসাথে কোনটা কোনটা, এই যে 1 2 3 4 এই চারটা কাজ করে না। এই কানেকশনের সাথে কোনগুলো মিল আছে, এটা এদিক থেকে আসছে। এই যে লাস্টের কানেকশনটা, এই যে এখানে কি করছি দেখুন। আচ্ছা দেখাই, এই যে দেখেন তার নিচে এই যে তারের থেকে একটা গুণা বার করেছি, এরকম একটা গুণা সিঙ্গেল, এই যে এরকম একটা গুণা। আর হলো এই যে টেপ, সাদা টেপ, এই হলো এই যে কানেকশন, এই যে কানেকশন করেছি। এই সাইডে কানেকশন করছি, এই সাইড থেকে এই সাইডে কানেকশন পৌঁছাই দিছি। এখানে কাজ কানেকশন পৌঁছায় না। এই যে মিটার, এই মিটার দিয়ে চেক করছি, কীভাবে দেখাই আমি। আচ্ছা এই মিটার, এই যে মিটার, এই যে দুইটা একখানা করলে মানে কানেকশন ঠিক আছে। তো এখানে এই যে এইভাবে, হ্যাঁ এই যে মনে করেন এইভাবে ধরবেন, এই যে দুইটা একসাথে, এই যে দুইটা একসাথে ধরলে যদি মিটার ঘোরে তাহলে বুঝবেন যে ঠিক আছে। আর যদি এই যে যে কানেকশনটা, এই কানেকশনটা এই পাশ থেকে এই পাশে চেক করবেন। আর এটা বুঝবেন কিভাবে, এই যে এখানে ক্ষয় হয়ে গেছে বা কালার চেঞ্জ হয়ে গেছে, এই প্যানেলগুলো, এই যে লম্বা লম্বা তারগুলো, যে কানেকশনগুলো, তার না ঠিক এগুলা পেস্ট, এই পেস্টগুলো দেখবেন ক্ষয় হয়ে গেছে। এরকম থাকলে পরে চেক করবেন। চাইলে এটা দিয়ে চেক করতে পারেন, অথবা চার্জার, মোবাইলে চার্জার লাইট আছে ওইরকম চার্জারের দুই তার দিয়ে চেক করতে পারেন, যদি এক্সপার্ট থাকেন আর কি। আর না হলে আপনি করতে পারেন, সমস্যা নেই। যে শুধু তার, যে তার দিয়ে টেপ দিয়ে পুরোপুরি বোঝা যায় না, তার দিয়ে এই সাইড থেকে ওই সাইডে লাইন পৌঁছায় দিয়েছি খালি, এটা আর কিছু না, ঠিক আছে। আর আরেকটা সমস্যা থাকতে পারে, এই যে এখানে এই রেবনগুলো খুলে ক্লিন করবেন, পরিষ্কার করবেন, কিবোর্ডগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন। ওই ধরনের সমস্যা হয় অনেক, এবং এই ধরনের সমস্যার জন্য কিবোর্ড বাতিল হয়ে যায়। এই যে আমি যে সমস্যাটা দেখাচ্ছি, এই যে কোথায় হাত, কোথায় ক্যামেরা, কোথায়, এই যে বললাম না তো কিছু। এই যে দেখুন, মনে করেন এই যে এটা থেকে এখানে কানেকশন, এখান থেকে এদিকে কানেকশন গেছে, মনে করেন এই যে এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে যদি কোনো কারণে এখানে ক্ষয় হয়ে যায়, এই ক্ষয় হয়ে যায়, এখান থেকে না পৌঁছায়, তাহলে চলবে না, কিবোর্ডটা নষ্ট হয়ে যাবে। দেখবেন অনেকগুলো কোডই কাজ করে না, বাতিল হয়ে যায়। এগুলো কেউ ঠিক করতে পারে না কোনোদিন, নিজে কোনোদিন পারিনি, আজকে প্রথম ঠিক করছি 5 বছর এক্সপিরিয়েন্সে। সেই তার নেবেন, এই যে তারের একটা গুণা নিয়ে এখানে একটা দিবেন, এখান থেকে একটা দিবেন, টেপ মেরে দিবেন, বাস ঠিক আছে। পেস্ট পাওয়া যায়, দারাজে অনলাইনে, কিন্তু ওইগুলো দাম অনেক, 500-700 টাকা দাম। এরকম গুণা তার দিয়ে লাগাতে পারেন, অথবা সিলভার এক ধরনের কাগজ পাওয়া যায়, সিগারেটের ভিতরে থাকে যে ওরকম, ওইগুলা মানে ওইগুলা দিয়ে টেপ মেরে দিবেন, এটি আর কি। কোনো তার দিয়ে এখান থেকে এখানে লাইন পৌঁছায় দিবেন, যেখান থেকে লাইন কেটে যায়, এটি আর কিছু না। সো থ্যাংক ইউ, ধন্যবাদ। এরকম ভিডিও ইউটিউবে সচরাচর নাই, খুব একটা পাবেন না। আমি আজকে এই 4-5 বছর আমি কোনো দিন আমার একটা কিবোর্ডে ঠিক করতে পারিনি। আমার 4টা 5টা কিবোর্ড আছে এখনো বাসায় নষ্ট, আমি ওইগুলো ঠিক করব। আজকে প্রথমে এটা ঠিক করতে পারলাম। এটা আমার প্রায় 1500 টাকা দিয়ে কেনা ওয়্যারলেস কিবোর্ড, এই যে কিবোর্ড ওয়্যারলেস, এটা আজকে ঠিক করলাম। আজকে প্রথম সিস্টেমটা বুঝতে পারলাম। সচরাচর কেউই পারবে না এগুলো ঠিক করতে, 90-95% লোক এই কিবোর্ড ঠিক করতে পারে না। ওই সবাই শুধু বলে ব্রাশ দিয়ে ওয়াশ করতে, ব্রাশ দিয়ে ওয়াশ করলে কিবোর্ড ঠিক হয় না। আমার সবগুলো কিবোর্ড নষ্ট হয়েছে। সো ভিডিওটা ভালো লাগলে কিবোর্ড ঠিক করতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।